morning, everyone. Wish you all a very good morning and a happy Sunday to all of you. And আজকের এই ভিডিওটা শুরু হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ একদম সমুদ্রের জলের উপরে বসে গেছি আমি টেবিল চেয়ারে আর আজকের এই ভিডিওতে থাকবে অনেক ইনফরমেশন নিউ দিঘার বিচ সংক্রান্ত জয়পুর বিচ সংক্রান্ত এবং টোটাল দিঘার এখন যে কারেন্ট সিচুয়েশন তার অনেক কিছু আপডেট থাকবে এই ভিডিওতে ক্রমশ বড় বড় ঢেউ এসে যাচ্ছে আমার চেয়ার আস্তে আস্তে ভেতরের দিকে চলে যাচ্ছে তো ভূমির সমুদ্রে হারিয়ে যাওয়ার আগে চলো ভিডিওটা আমরা পুরোটা দেখে নিই তো তোমরা একটু স্কিপ করবে না কিপ ওয়াচিং টিল দ্য এন্ড सकाल बेला प्रथम चले दीघा बीचे तो एखे इसे देखी प्रचुर जोर चलते और पर्यटक सारीबद्ध भाव में दाड़े अपेक्षा करा जले नामार सूझ पा तो देखी पेचने अने दाड़ी रही है और पर बड़ बड़ो ढेव आसने पुलिस संगे कथा बोलो एखे पुलिस माइनर रही है हमारे तो वो साथ कथा बोलो वरा एन समुद्रे नेमे स्नान करते दिखे ना आपात पर भाटा हम दे सकाल बेला न्यू दीघा सी बीचे इसे देखी अनेक पर्यटक समुद्र धारे दाड़ी अपेक्षा करते एखे स्नान करार परमिशन एखो दिच्छेन ना पुलिस के तो एक पुलिस अफिसार साहेबर संगे देखा हलो सी बीच उन्नी ए दायित्व रोचन एखे तो उनार काछ थेके शुनबो एखन कि रुल्स चलछे समुद्रे स्नान करार ब्यापारे न्यू दीघा बीचे समुद्रे जतक्षण जोर थाकबे ततक्षण समुद्रे स्नान करा बारण आछे सकाले आपनार 11टा पर्यन्त करा होयेछे स्नान आबार एखन पर्यटकदेर तुले देवा होयेछे तादेर सेफटिर जन्य आबार तादेरके बिकाल 4टार समय जखन भाटा नामबे तखन आबार ओनारा स्नान करते पारबे अच्छा अन्य दिन ये न्यू दीघा सी बीचे कि पर्यटक स्नान करबे एक जो एक ही नियम मैं जो जोर थे तक हमें नाम दी ना जला से जेहतु पाथर फोल्डर फोल्डर आज तो धक्का लगने तेज़ एक्सिडेंट है वोजन जो समय नाम देवे ना बाटार समय तारा संगे चान करते असुविधा नहीं असुविधा नहीं हमें दस समय बीच सब घाटे आईजे अपना जो बोलते अर्थात पुलिस तरफ थे जथेष तत्पर भाव रही पर्यटक सहायता करार जो सब बेपारे तई तो ठीक है तो अपना के कथा पा पर्यटक इसी बीचे इसे सबग घाटे सब अच्छा ये मेरून कलर टी शर्ट पर जरा थकबें ता अथवा सीविक भलेंटियर भाई रही है इनारा सबाई अथवा एखे मेरिन पुलिस रही है ऑरेंज कलर टी शर्ट तो यो देखे तुम्हारा एक सहायता नीते पर असुविधा नहीं सहायता करार्ज रही तई तो और यही पेचने एखे पुलिस वाच टावर रही है न्यू दीघा बीचे तो वाच टावर ऊपर थे पुलिस अफिसार भाइयर ओपर थे नजरदारी करें तो इनारा एखे दायित्व रही है तो इन साथ कथा बल तो तुम्हरा इन साथ जोाजोग करते तो थैंक यू सर न्यू दीघा बीचर का बीच संलग्न जैगा এই জায়গাতেও একটা ওল্ড দিঘার মতো বিশ্ব বাংলা উদ্যান তৈরি হবে তো তার কাজ চলছে এখানে মার্বেল স্লাইড সব চলে এসেছে আর মিস্ত্রি ভাইয়েরা লেগে রয়েছে ওদের কাজে তো এখানেও একটা বিশ্ব বাংলা উদ্যান তৈরি হবে নিউ দিঘায় আমাদের আর এখানে পাথরের উপরে বসে আছে অনেক আমাদের পর্যটক ভাইয়েরা তো ওরা পাথরের উপর বসে ওখানে ফটোশুট করছে আর নিউ দিঘা বিচ হোক আর ওল্ড দিঘা বিচ হোক নিচে এলে ফটোশুট তো মাস্ট আর এদিকে এই ভাইরা দাঁড়িয়ে রয়েছে এরা আমাদের শুট দেখছে तो ठीक है एरा सबा दीघा इसे एनजय कर सामने ओशियाना बीच और उदयपुर बीच रही है आज के एक ओशियाना बीच और उदयपुर बीचे जाब न्यू दीघा जेखने पर्यटक कोविड टेस्ट चलते तो से सेंटारे चले एटे न्यू दीघा फटोग्राफी एसोसिएशन तो ये भोट देवा रही है और सैटारडे सकाल बेला अनेक पर्यटक लाइन दिए दाड़ी रही है टेस्ट करार जो तो न्यू दीघार टेस्टिंग सेंटारे कोविड टेस्ट चलते पर्यटक न्यू दीघा फटोग्राफी एसोसिएशन न्यू दीघा मिनि हलिडे होम सेक्टर जो रही है से ही मिनि हलिडे होम सेक्टर मध्य फटोग्राफी एसोसिएशन रही है एखे तो ये आसते गले तुम्हारे न्यू दीघा जो जहाज़ बाड़ी रही है जहाज़ बाड़ी थे सोजा समुद्र दिखे आसार समय प्रथम बाँ दिकर जो गलि ओ दिक दिए सोजा एले डान दिखे देखते पा एक सदा रंग छोटो एकतला घर ওটাই হচ্ছে নিউ দিঘা ফটোগ্রাফি অ্যাসোসিয়েশন আর ওটাই নিউ দিঘায় পর্যটকদের জন্য কোভিড টেস্টিং সেন্টার মানে ওয়েটিং রুম তৈরি করা হয়েছে অস্থায়ীভাবে প্যান্ডেল করে আর ওখানে অনেক পর্যটক বসে অপেক্ষা করছেন টেস্ট করাবার জন্য যেহেতু আজকে স্যাটারডে দিঘায় পর্যটকদের ভিড় ভালোই রয়েছে এবং আরো সারা দিন বাকি রয়েছে অনেক লোকে আসবেন আর এদিকে লাইন রয়েছে অনেক পর্যটকেরা এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে কোভিড টেস্ট করাবার জন্য নিউ দিঘা থেকে আসতে পারো নিউ দিঘা বর্তলা মার্কেট থেকে এসে প্রথম যে ডান দিকের গলি সেদিক দিয়ে ঢুকতে পারো अथवा जहाज़ बाड़ी थे समुद्र दिखे जावर रास्ता ओदिक दिए
প্রথম বাম দিকের গলি দিয়ে তোমরা এসে পৌঁছে যাবে এই ফটোগ্রাফি অ্যাসোসিয়েশনের কার্যালয়, ওখানেই চলছে পর্যটকদের জন্য কোভিড টেস্ট। দীঘা থেকে উদয়পুরে যাওয়ার পথে উড়িষ্যা বর্ডারের কাছেই রয়েছে এখানে চেকপোস্ট, এখানে পুলিশ অফিসারেরা রয়েছেন এবং এখানে বাস দিয়ে পুরো গেট করে এখানে রাস্তা বন্ধ রয়েছে। তো আমরা এখানে অফিসারদের সঙ্গে কথা বললাম, দিয়ে আমরা যা ইনফরমেশান পেলাম সেটা হচ্ছে আজ অবধি এই রেস্ট্রিকশান চলবে। যে রেস্ট্রিকশানটা হচ্ছে উড়িষ্যা স্টেট গভর্নমেন্টের সেন্ট্রাল রিলিফ কমিশনার দ্বারা প্রকাশিত একটা কোভিড রেস্ট্রিকশান রুলস বেরিয়েছে, যেটা ওয়েস্ট বেঙ্গল থেকে অথবা বাইরে থেকে যে সমস্ত পর্যটক অথবা বাইরের লোক যারা আসবেন তারা উড়িষ্যা স্টেটে ঢোকার পারমিশন পাবেন না গাড়ি নিয়ে। এই উড়িষ্যা স্টেটে ঢুকতে গেলে বাইরে থেকে যারা আসবেন তাদেরকে অবশ্যই ডবল ভ্যাকসিনেটেড এবং অথবা 72 ঘন্টার মধ্যে কোভিড নেগেটিভ রিপোর্ট নিয়ে এখানে আসতে হবে। তো এখানে পুলিশ অফিসাররা যা বললেন আমরা ভেতরের খবর যেটুকু পেলাম, হয়তো আগামীকাল নতুন একটা নির্দেশিকা বেরোতে পারে, আগামীকাল থেকে এই রেস্ট্রিকশান হয়তো ছাড় হয়ে যাবে, তখন উদয়পুর সি বিচে আসাটা অনেক সহজ হয়ে যাবে, দীঘা বর্ডারে আর কোনো রেস্ট্রিকশান থাকবে না। এই রেস্ট্রিকশান দীর্ঘদিন ধরেই এখানে চলছে, তো পর্যটকেরা অনেকেই জানতে চাইছে যে উদয়পুর সি বিচে যাওয়ার পথে ওখানে পুলিশ চেকপোস্টের কী খবর বা কী রিসেন্ট কন্ডিশন। তো সেই জন্য আমরা এখানকার মোটামুটি একটা ছবি তোমাদেরকে তুলে দিলাম। তো এবার আমরা যাব আরেকটা চেক পয়েন্টে, যেখানে ওই ঢেউসাগর বিচ থেকে ঢেউসাগর বিচের সামনে দিয়ে যে রাস্তাটা যেটা উদয়পুরে আসছে ওই মাঝখানে গলি মতো, তো ঢেউসাগর ওশিয়ানা ইত্যাদি ক্রস করে রাস্তাটা আসছে ঢেউসাগরের দিকে, তো ওখানেও একটা চেকপোস্ট রয়েছে, তো ওখানে যাব আমরা এখন। উদয়পুর সি বিচে এটা হচ্ছে সেকেন্ড চেক পয়েন্ট, যেটা ঢেউসাগর বিচ ওশিয়ানা বিচের সামনে দিয়ে যে রাস্তাটা এসে সোজা উদয়পুরের দিকে আসছে, তো ওই রাস্তাটা এখানে এখানে বন্ধ রয়েছে বাস দিয়ে, তো এখানেও চেকপোস্ট রয়েছে। তো পর্যটকেরা ওই চেকপোস্টের বাইরে ওখানে গাড়ি রেখে ওখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছেন উদয়পুর বিচে। তো আর এখানে টোটো করে যাওয়া যাচ্ছে না এবং ওদিকে গাড়ি রেখে দিয়ে যেহেতু চেকপোস্ট দিয়ে গাড়ি নিয়ে ঢোকা যাচ্ছে না, তো সেই জন্য এই চেকপোস্টের বাইরে ওদিকে দূরে গাড়ি রেখে পর্যটকেরা পায়ে হেঁটে উদয়পুর সি বিচে গিয়ে মজা নিচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ পেছনে সারিবদ্ধভাবে পর্যটক ভাই বোনেরা চলে যাচ্ছে হেঁটে হেঁটে। তো যাই হোক, এবার আমরা এখান থেকে সোজা চলে যাবো উদয়পুর বিচে, তো উদয়পুর বিচের ডিটেলস ভিডিও আজকে থাকবে। তো এই চেক পয়েন্টে এই রেস্ট্রিকশন অনলি আজ অবধি থাকবে, আর আগামীকাল 1 আগস্ট থেকে উদয়পুরের যাওয়ার রাস্তার কোনো রেস্ট্রিকশন থাকবে না। তো আমাদের এই পুলিশ অফিসার সাহেবদের কাছ থেকে আমরা যা খবর পেলাম, আগামীকাল থেকে হয়তো এই চেকপোস্টের বন্দোবস্ত এখানে উঠে যাবে, তো রাস্তা পুরো ক্লিয়ার হয়ে যাবে। উদয়পুর সংলগ্ন যে গ্রাম রয়েছে ওটা পুরো মৎস্যজীবী অধ্যুষিত এলাকা, ওখানে বেশিরভাগ লোক মৎস্যজীবীরা বসবাস করেন, তো সেই কারণে এখানে অনেক মৎস্যজীবী ভাইয়েরা মাছ ধরার মধ্যে দিয়ে আপনাদের জীবিকা নির্বাহ করেন। এবং উদয়পুর বিচের একটা চেনা ছবি হলো এই মৎস্যজীবী ভাইদের মাছ ধরার দৃশ্য, তো আমরা প্রায় এসে এই দৃশ্য দেখতে পাই। তো আজকে তারা নৌকো নিয়ে যাচ্ছেন গভীর সমুদ্রে মাছ ধরার জন্য। এখানে এই নৌকোর নিচে জল ভর্তি বোতল দিয়ে ওগুলোকেই টেম্পোরারি চাকা বানিয়ে নৌকোটাকে ঘুরিয়ে নিয়ে যাওয়ার একটা চেষ্টা চালাচ্ছে এখানে মৎস্যজীবী ভাইয়েরা। আর এই মৎস্যজীবী ভাইয়েরা উড়িয়া ভাষায় উনাদের হেই সামালো হেই ও করে করে উনারা নৌকো টেনে নিয়ে যাচ্ছেন। তো যাই হোক, উদয়পুর বিচে আমার পেছনেই দেখা যাচ্ছে সামিয়ানা টাঙানো অসংখ্য দোকান বসে রয়েছে, ওখানে যথারীতি উদয়পুর বিচের সমস্ত অ্যাক্টিভিটি অর্থাৎ সি ফুড এবং অন্যান্য যা ছিল অর্থাৎ সমুদ্রে মাছ কাঁকড়া চিংড়ি তো আছেই, এছাড়া যাবতীয় ব্যবস্থা ওখানে চালু রয়েছে। ওই সামিয়ানা টাঙানো দোকানে পর্যটকেরা বসে দারুণ এনজয় করছে, আর সমুদ্রের জল এসে আমার পা ধুয়ে দিয়ে চলে যাচ্ছে এখানে, তো দারুণ এনজয় করছি আমি। উদয়পুর বিচে এসে একটু বাইক রাইড না করলে অথবা এই সামিয়ানা টাঙানো দোকানে বসে একটু সি ফুড না খেলে ব্যাপারটা পুরোপুরি যেন কমপ্লিট হয় না। উদয়পুর বিচের ভাইব তো এটাই, আর অনেক পর্যটক সমুদ্রে নেমে স্নানও করছে, আজকে স্যাটারডেতে যথেষ্ট ভাইব রয়েছে উদয়পুর বিচে।
বেশিক্ষণ এখানে সময় নষ্ট করব না, অনেক বাইক রাইড এনজয় করলাম। এবার আমরা চলে যাব ওই সি ফুডের দোকানগুলোতে, জেনে নেব ওখানকার ডিটেলস কি রয়েছে, ওখানে কেমন কি সি ফুড পাওয়া যাচ্ছে, ওগুলো দেখবো আমরা। এখন দেবপুরে এখন বন্ধ ছিল, এখন চালু হয়ে গেছে, আসলে এখানে বাইক রাইড করতে পারো। এখান থেকে তালসারি হচ্ছে দাপটাম, 3 কিলোমিটার রাস্তা, মোহনা, এগুলো সব দেখতে পাবো। বাইক রাইডটা ভাড়া হচ্ছে 10 টাকা ভাড়া, একটা গাড়িতে 2-3 জন মিলিয়ে যাবে। এখানে আমাদের বিচ বয়স ভাইয়েরা দোকান সাজিয়ে বসেছে, তো ওদের দোকানে একটা চেয়ারে আমিও বসে গেলাম। তো এখানে কাঁকড়া রয়েছে, তারপরে ছোট ছোট ইলিশ মাছও রয়েছে, তারপর পমফ্রেট রয়েছে, দু রকম পমফ্রেট রয়েছে, এবং পাড়া মাছ রয়েছে, নানা রকমের মাছ, কাঁকড়া, চিংড়ির আইটেম সাজিয়ে আমাদের এই উদয়পুরের ভাইয়েরা পুরো রেডি পর্যটকদের এন্টারটেইন করার জন্য। এবং উদয়পুরের সমস্ত অ্যাক্টিভিটি বারবার বলছি যে চালু হয়ে গেছে, এবং ওই যে বাইরে থেকে ঢোকার যে ব্যাপারটা ছিল উড়িষ্যা বর্ডারের কাছে চেকপোস্ট, এবং মাঝখানের রাস্তায় যে চেক গেটটাও আমরা তোমাদের বলেছি যে ওই চেক গেটটা হয়তো আগামীকালই ওখান থেকে উঠে যাবে। তো গাড়ি নিয়ে উদয়পুর কিছু আসার আর কোনো রেস্ট্রিকশন থাকবে না। তো ফেগোরা, এটা আমার দোকান, এটা উদয়পুরে আমার ভাইদের দোকানে আমি একটু বসে আছি। এটা হচ্ছে পমফ্রেট, 600 টাকা কেজি কিনা আছে, 10 গ্রাম পমফ্রেট 100 টাকা করে বিক্রি হচ্ছে। এটা হচ্ছে পুয়া ভোলা, অনেকে মধু ভোলা বলে, আর এটা হচ্ছে 60 টাকা চিংড়ি মাছ, এটা হচ্ছে 500 টাকা কেজি কিনা, 12 পিস 13 পিস এরকম দেওয়া আছে, 200 টাকা রান্না মশলা। আমদি মাছ, এটা এখানে ফ্রেশ আমদিটা হচ্ছে 200 টাকা কেজি। এইগুলো হচ্ছে জ্যান্ত কাঁকড়া, এই পর্যটক ভাইয়েরা এখানে সি ফুড খাওয়ার জন্য দোকানে এসে ভিড় জমিয়েছে। উদয়পুর সি বিচের সমস্ত অ্যাক্টিভিটি আগের মতো আবার চালু হয়ে গেছে। এখানে অসংখ্য দোকান রয়েছে, যারা মাছ কাঁকড়া বাজার রেডি করে পর্যটকদের জন্য অপেক্ষা করছে। এখানকার বিচ বয়স ভাইরা, আমাদের উদয়পুরের লকডাউন খুলে গেছে, আমরা এই মাছ দোকান দোকান সব খুলে আমরাই বিক্রি করছি। দাদারা আসছেন বাইরে থেকে, কলকাতা থেকে আসছেন, আমাদের দোকান বসে খায়, এনজয় করে। উদয়পুর বিচ চালু হয়ে গেছে আমাদের, আমরা আমি ছোটবেলা ইন্ডিয়া থেকে প্যাসেঞ্জার নিয়ে এসেছি উদয়পুর বিচে, এনজয় করার পর আমি আবার উদয়পুর বিচ থেকে নিয়ে যাবো। আপনারা সবাই কোভিড বিধি মেনে উদয়পুর বিচে আসুন বা দীঘায় আসুন, আনন্দ উপভোগ করে যান। উদয়পুর বিচে আগের মতো সব কিছু চালু হয়েছে, নিয়ম শৃঙ্খলা মেনে আসবেন, কোভিড বিধি মেনে আসবেন আপনারা। একদম যেন উদয়পুর বিচের সমুদ্রের জল থেকে উঠে এলাম আমি, তো প্রত্যেকবার সমুদ্রের ধারে এসে জলে নামলে এরকমই ফিল হয়, মনে হয় এই গভীর সমুদ্রে যেন এক একটা ঢেউ আসছে, আর আমি একটু একটু করে হারিয়ে যাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করে দেবো। তো তোমাদের সঙ্গে যথারীতি আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তো গুড বাই এভরিওয়ান, তোমরা সবাই এনজয় করো, ভালো থাকো, আবার তোমরা সাথে দেখা হবে। টাটা।